হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন আপনারা সবাই? আজকে আপনাদেরকে আমি টপ 35 কিছু সাউন্ড ইফেক্টের কথা বলবো। আপনারা অনেকে অনেক ভিডিওতে, অনেক টিকটক ভিডিওতে কিছু ফানি ভিডিও আপনারা সাধারণত দেখে থাকেন। এর মধ্যে কিছু সাউন্ড ইফেক্ট অ্যাড করা হয়, যেমন কিছু স্যাড সিনের ভিতরে আপনারা কোনো স্যাড মিউজিক অথবা গান শট, স্ল্যাপ এই ধরনের কিছু আপনারা মিউজিক দেখে থাকেন। যেমন এই ভিডিওতে একটি ট্রায়াল চলছে। তো এই ধরনের মিউজিকগুলো আপনি আমার এই ভিডিওতে পেয়ে যাবেন। যখন এখানে একটি গান শট হলো এবং সে পড়ে গেল, তো এই এফেক্টগুলো আপনি সাধারণত আমার এই ভিডিও থেকে আপনারা এই সাউন্ড এফেক্টগুলো সব কালেক্ট করতে পারবেন। তো বন্ধুরা, আপনাদের সুবিধার জন্যই এই 35টি মিউজিক আমি একটি ফাইল আকারে ভিডিও আপলোড করে রাখছি। তো এরপরে আমি দেখাবো কি করে এগুলো আপলোড করতে হয়, ডাউনলোড করতে হয় এবং এডিটে ব্যবহার করতে হয়। তো ততক্ষণ পর্যন্ত আপনারা দেখতে থাকুন। আপাতত চলে যাচ্ছি ইন্ট্রোতে। Fucking Eagle Double G. Snoop Dogg. Run. Oh no. Gapada pada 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 gapada sa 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 gapada. তো বন্ধুরা, সবগুলো মিউজিক আপনারা দেখলেন অলরেডি। এখানে প্রয়োজনীয় সব ধরনের মিউজিক এর মধ্যেই 35টা মিউজিকের ভিতরে আছে। আশা করি এর বাইরে আপনাদের যদি কোনো মিউজিকের প্রয়োজন হয় তো সেগুলো আমার পরবর্তীতে ভিডিওতে আমি অ্যাড করব। আর এই ভিডিওটি কিভাবে ডাউনলোড করতে হয় এবং কোথা থেকে ডাউনলোড করবেন সেটি আমি ডেসক্রিপশন লিংকে লিখে দিচ্ছি, এবং এই বিষয়ে আমার আরেকটি ভিডিও আছে, সেটি আপনারা দেখতে পারেন। তো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং আপনাদের যদি সামান্যতম উপকারে আসি, তো ভিডিওতে অবশ্যই একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে পরবর্তী ভিডিওটি সবার আগে দেখতে পারেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যদি পারেন তো আমার ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিন বন্ধুদের মাঝে, যাতে সবাই এই সুবিধাটি পেতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ।